শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। নিউ ক্যালেডোনিয়া দ্বীপপুঞ্জে 7.7 মাত্রার এই ভূমিকম্পের পর জারি করা হয়েছে সুনামির সতর্কতা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নিউ ক্যালেডোনিয়ার ভাউ শহর থেকে 340 কিলোমিটার পূর্বে, যার গভীরতা ছিল 37 কিলোমিটার। ভূমিকম্পের পরপরই সেখান থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়। প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টারের শঙ্কা, ভানাউতুর উপকূলীয় কিছু এলাকায় 6 থেকে 9 ফুট উঁচু ঢেউ আঘাত হানতে পারে। তবে অন্য দ্বীপগুলোয় তুলনামূলক ছোট আকারের ঢেউ আছড়ে পড়ার শঙ্কা রয়েছে। শুধু নিউ ক্যালেডোনিয়াতেই নয়, ফিজি, কিরিবাতি ও নিউজিল্যান্ডে ছোট আকারের সুনামির সতর্কতা জারি করা হয়েছে। যদিও অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরো বলছে, দেশটির মূল ভূখণ্ড ও আশপাশের অঞ্চলে কোনো দুর্যোগের শঙ্কা নেই। অঞ্চলটিতে প্রায় ভূমিকম্প আঘাত হানে, কারণ অঞ্চলটি টেকটনিক প্লেটের ফাটলের বরাবর অবস্থিত। বিজ্ঞানীরা বলছেন, অনেক আগে পৃথিবীর সব স্থলভাগ একত্রে ছিল। পৃথিবীর উপরিভাগে কতগুলো অনমনীয় প্লেটের সমন্বয়ে গঠিত বলে ধীরে ধীরে তারা আলাদা হয়ে গেছে। এই প্লেটগুলোকেই বিজ্ঞানীরা বলেন টেকটনিক প্লেট। এই টেকটনিক প্লেটগুলো একে অপরের সঙ্গে পাশাপাশি লেগে থাকে। কোনো কারণে এগুলোর নিজেদের মধ্যে সংঘর্ষ হলেই তৈরি হয় শক্তি। এই শক্তি সিসমিক তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। যদি তরঙ্গ শক্তিশালী হয়, তাহলে সেটি পৃথিবীর উপরিতলে এসে পৌঁছায়, আর সেটা ভূতত্ত্বকে কাঁপিয়ে তোলে। এই কাঁপুনি মূলত ভূমিকম্প। সব শেষ গেল 6 ফেব্রুয়ারি তুরস্ক সিরিয়া সীমান্তে ভয়াবহ ভূমিকম্পে 50,000-এর বেশি মানুষের প্রাণহানি হয়। ভয়াবহ সেই ভূমিকম্পের কয়েক সপ্তাহের মধ্যে শক্তিশালী আরও বেশ কিছু ভূমিকম্প আঘাত হানে বিভিন্ন দেশে। অমিত হাসান রবিন, কালবেলা ডেস্ক।